শুনব প্রতিষ্ঠানের অধ্যক্ষের কথা, অধ্যক্ষ মোহাম্মদ জৈনুল আবেদিন। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ছোট অবস্থায় মানে যেই ফ্যামিলিতে আমার জন্ম, সেই ফ্যামিলি ইসলামী ফ্যামিলি থাকার কারণে স্বাভাবিক কারণেই মাদ্রাসা শিক্ষা বা ইসলামী শিক্ষার দিকে আগ্রহ যোগ ফ্যামিলির থাকার কারণে আমি ছোটোবেলা ওইভাবেই লালিত পালিত। ছোটোবেলা বাড়ির পাশে মাদ্রাসা ছিল, দুর্বাটি আলিয়া মাদ্রাসা, সেই মাদ্রাসায় পড়াশোনা করতাম। সেই সুবাদে সেই মাদ্রাসার শিক্ষকদের সাথেও আমাদের পরিবারের সম্পর্ক ছিল। দুই কারণেই শিক্ষকদের কাছে খুব স্নেহের ছিলাম, এই জন্য যে একটা তো আমি ক্লাসের মধ্যে সবার চেয়ে ছোটো, আর পারিবারিকভাবে আমি যেহেতু এই ইসলামী মাদ্রাসা শিক্ষার পক্ষের লোক আমাদের পরিবার, সেই জন্য যারা এলেম অর্জন মানে এলেম শিক্ষা দিচ্ছে মানুষকে, মাদ্রাসা শিক্ষার তখনকার পরিচিত শিক্ষক ছিলেন, ভালো পরিচিত, তারা অধিকাংশ ওই এলাকার হওয়ার কারণে এবং ওই এলাকা মাদ্রাসা শিক্ষার বান্ধব হওয়ার কারণে তাদের সাথে শাশুড়িতে থাকার কারণে অনেকটাই সহজ হয়েছে আমার জন্য। নাহলে পরবর্তীতে এই পর্যন্ত আসা আমার জন্য কঠিন ছিল। তো শিক্ষকতা শুরু করেছি 70 সন থেকেই, শাহতুলি মাদ্রাসা থেকে। তারপরে আরও 2-1টি মাদ্রাসায়, তুরবাটি আমার এলাকার মাদ্রাসা, যেটাতে আমি পড়াশোনা শুরু করেছিলাম, সেই মাদ্রাসায় কিছুদিন শিক্ষকতা করেছি। পরে মুক্তাগাছা, ময়মনসিংহ জেলার মুক্তাগাছা মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব খুব আগ্রহ প্রকাশ নিজে আমার বাসায় আসলেন বাড়িতে, যে আমি তার মাদ্রাসায় শিক্ষকতা করি। তখন আমি মাস্টার্স পরীক্ষা দেব, আমি না করেছিলাম যে আমি এখন পরীক্ষা দেব, এখন আর কোনো শিক্ষক। তিনি বলেন যে পরীক্ষার সময় আপনাকে ছুটি দেব, তবু আপনাকে আমার মাদ্রাসায় শিক্ষকতা করতে হবে। কিছু ছাত্র আগে ওখানে গিয়েছিল, তাদের কাছ থেকে শুনেই উনি আসছিলেন। পরে আমি বাধ্য হয়ে ওখানে শিক্ষকতা শুরু করি। তারপরে তো একটা সময় 86 সালে তামিরুল মিল্লাতে মোটামুটি জোর করে আমাকে আনা হয়। এরপরে দায়িত্ব দেওয়া হয়, যেই দায়িত্ব পালন করতে এই পর্যন্ত এসেছি। তামিরুল মিল্লাত তো যারা ঘটনা করেছিল, এরকম যে 60 সালে যারা এই দেশ নিয়ে শিক্ষা ব্যবস্থা নিয়ে চিন্তা ফিকির করেছিলেন, তারা একটা সেমিনার করেছিলেন মজলিসে তামিরুল মিল্লাহ এই নামে। তখন থেকে তাদের একটা সিদ্ধান্ত ছিল যে যেই টার্গেটে এই সমাজ মানে মুসলিম মিল্লাতে যে টার্গেট হওয়া উচিত, তাদের শিক্ষা ব্যবস্থা, সমাজ ব্যবস্থা যা হওয়া উচিত সেটা নাই। তার মূল কারণ হলো তখন পর্যন্ত আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা ইংরেজরা এই দেশে বহুদিন রাজত্ব করার কারণে মুসলমানদের যে শিক্ষা সাংস্কৃতিক ঐতিহ্য ছিল, সেই ঐতিহ্য তো বিলীন হয়ে গেছিলো। তখন তারা চিন্তা করছিল যে ওই ঐতিহ্য ফিরিয়ে আনতে হলে, আগের ঐতিহ্যটাও যদি ফিরিয়ে আনতে হয়, তাহলে এই দেশের জনগণকে শিক্ষা দিতে হবে, ওই শিক্ষা যে শিক্ষা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দিয়েছেন, কোরআন ও হাদিসের শিক্ষা। এবং এর আলোকে যে সংস্কৃতি হবে মুসলিম সংস্কৃতি, ওই সংস্কৃতি যতক্ষণ এখানে চর্চা না হবে, ততক্ষণ এই জাতীয় লোক তৈরি না হবে, ততক্ষণ একটা সমাজ গঠন করা যাবে না। সেই লক্ষ্যে তারা একটা প্রতিষ্ঠান করার চিন্তা করে এবং তারই বাস্তব রূপ তামিরুল মিল্লাত 1963 সালে ভিত্তিপ্রস্তর স্থাপন হয়। ভিত্তিপ্রস্তরে যারা ছিলেন তাদের মধ্যে পরিচিত এই দেশে আলেমদের সবার কাছে গ্রহণযোগ্য ব্যক্তিত্ব মাওলানা শামসুল হক ফরিদপুরি ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তার সাথে অনেক ইসলামী চিন্তাবিদরাও ছিল। আল্লাহ কোরআনে যেটা বলেছিলেন, কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বি ফাসাল্লা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। দেখা গেল সেই আয়াতে এটা বলা হয়েছে যে মানুষ তার তাজকিয়া করার জন্য সালাত আদায় করছে, তাজকিয়ার কাম করছে, আল্লাহর পথে চলছে, কিন্তু তারপরও তার অজান্তেই বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, দুনিয়াকে যেন মানুষ অগ্রাধিকার দিচ্ছে। এটা মানুষের নফসেরও চাহিদা, শয়তানের পিছনে আছেন। আর মানুষ নফসের তাজকিয়া সেইভাবে পদ্ধতিতে হওয়া উচিত, সেই শিক্ষা ব্যবস্থাও না থাকা এবং সেই সাহচর্য না থাকা, যে সাহচর্যের মাধ্যমে মানুষ নৈতিকতা বোধ সৃষ্টি হবে, এটা আস্তে আস্তে কমে যাওয়ার কারণে এইটাই দুনিয়ার লোভটাই মানুষের মধ্যে আস্তে আস্তে প্রবল হচ্ছে। যার কারণে আমরা যেই টার্গেটে পৌঁছানো উচিত, সেই টার্গেট চেয়ে আমরা দুনিয়া পাওয়ার আগ্রহটা অজান্তেই মানুষের বৃদ্ধি পেয়ে যাচ্ছে। সেই কারণে কিছু বাধাগ্রস্ত হচ্ছে। তামিরুল মিল্লাত তার যে টার্গেট, সেই টার্গেটে পৌঁছতে হলে আরও সিরিয়াসনেস, আরও এখলাস, আরও স্যাক্রিফাইসের প্রয়োজন এই প্রতিষ্ঠানকে নিয়ে। এমন একদল লোক তৈরি হলেই এই প্রতিষ্ঠান মঞ্জিলে মাকসুদে পৌঁছতে পারবে। প্রতিষ্ঠান মঞ্জিলে মাকসুদে পৌঁছতে পারলে আজকের যে সমাজ ব্যবস্থা আছে, দুর্নীতি, অন্যায়, অপরাধ, জুলুমের
যে সমাজ ব্যবস্থা আছে এটার একদিন পরিবর্তন হবে ইনশাআল্লাহ। তামিরুল মিল্লাতকে সহপাঠ্যক্রম কিছু কর্মসূচি আছে, সেগুলির মধ্যে ছাত্রদের ইনভলভমেন্ট মানে তাদের অংশগ্রহণ করাটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। ছাত্ররা তাদের উদ্যোগে যেমন বিতর্ক অনুষ্ঠান করা, দেওয়ালিকা প্রকাশ করা, বিভিন্ন সাময়িকী বের করা, এরপরে বিভিন্ন উৎসব পালন করা, যেমন গণিত উৎসব হলো গত বছর, এগুলো বিকাশের একটা কী কয় তাদের নিজেদের প্রতিভা বিকাশের একটা মাধ্যম। এগুলি ছাত্ররা তাদের উদ্যোগে করে থাকে, আমাদের যতটুকু সহযোগিতা করে আমরা করে থাকি। প্রতিষ্ঠানের ছাত্র হিসাবে যতটুকু সম্ভব তাদেরকে আমরা এগুলি করার সুযোগ দিই। সরকারিভাবেও সেখানে নিজের স্বাস্থ্য সুরক্ষার জন্য সেখানে যেমন খেলাধুলার ব্যবস্থা আছে। আমরা প্রতি বছরই সাংস্কৃতিক পক্ষ প্রতিষ্ঠান পালন করে থাকে, সেখানে ছাত্ররা অংশগ্রহণ করে এবং ছাত্রদের উদ্যোগও কিছু হয়, সেগুলিও প্রতিষ্ঠান সহযোগিতা করে থাকে। এইভাবে তাদের মেধা বিকাশের, প্রতিভা বিকাশের ব্যবস্থা করে হয়ে থাকে।